যোগ পরিবর্তনের সাথে সাথেই পাল্টে গেছে আমাদের কাজের ধরন এবং কৃষি মেশিনও। আগে আমরা সাধারণত গাছ কাটার জন্য ব্যবহার করতাম কুড়াল অথবা করাত দিয়ে। এতে আমাদের যেমন কষ্ট হতো তেমন সময়ও লাগতো অনেক। এবং এইখানে দেখতে পাচ্ছেন একটি গাছ কাটার জন্য 4 থেকে 5 জন লোক লাগছে শুধু এই গাছটি কাটার জন্য। তাই এই সব পরিশ্রম এখন থেকে এখানেই শেষ। আজ আমরা যে মেশিনটি আপনাদের জন্য নিয়ে আসছি, এই মেশিনটি দিয়ে নিমেষে যে কোনো গাছ আপনি কেটে ফেলতে পারবেন খুব সহজে। তো এই শক্তিশালী গাছ কাটার মেশিনের বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। তো চলুন জেনে নিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সুন্দরবন ফার্মের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আমি আছি এমডি মোরালি। আজকের ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটির নাম গ্যাসোলিন সেন্সর মেশিন, অর্থাৎ গাছ কাটা মেশিন। এই মেশিনটি দিয়ে আপনি খুব সহজে ছোট বড় সকল প্রকার গাছ কাটতে পারবেন। আপনারা ভিডিওতে যে গাছটি কাটতে দেখছেন, এই গাছটি কিন্তু অনেক বড়, মোটা এবং মজবুত একটি গাছ। তারপর দেখেন এই মেশিনটি দিয়ে কিন্তু নিমেষেই গাছটি কাটা যাচ্ছে। দেখেন কত সুন্দর ফিনিশিং হয়েছে গাছটি কাটা। এবং এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে শক্তিশালী 22 ইঞ্চি একটি চেইন বার। এবং এই চেইন বার অনেক প্রকার হয়ে থাকে, বিশেষ করে 20 ইঞ্চি, 22 ইঞ্চি এবং 28 ইঞ্চি ইত্যাদি। তো আজকের ভিডিওতে যে চেইন বারটিতে আপনাদেরকে গাছ কেটে দেখাচ্ছি, এটা 22 ইঞ্চি চেইন বার। এবং দেখতে পাচ্ছেন খুব সহজে এবং খুব স্মুথলিভাবে কিন্তু গাছ কাটা যাচ্ছে। এবং এই মেশিনটি আপনি পেট্রোল ব্যবহার করে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন খুব সহজেই। এবং যে কোনো গাছ কাটতে সক্ষম এই মেশিনটি। এবং এর যে ইঞ্জিনটা, এটা কিন্তু 2 স্ট্রোক 52 সিসি এবং খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী। এবং এগুলো মোটরসাইকেলের ইঞ্জিন হওয়া সত্ত্বে যদি কোনো রকমের কোনো সমস্যা হয়, আপনি মোটরসাইকেলের মিস্ত্রি দ্বারা ঠিক করে নিতে পারবেন। এবং এই মেশিনটা যদি আমাদের কাছ থেকে নেন, তাহলে 1 বছরের কিন্তু প্রতিটি কৃষি মেশিনে আমরা 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। এর মধ্যে যদি কোনো রকমের কোনো সমস্যা হয়, তাহলে আমরা ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি। তো আপনারা আমাদের কাছ থেকে এগুলো পারচেস করতে পারেন। এবং এই চেইন বার সহ আপনারা আমাদের কাছ থেকে এই মেশিনটি নিতে পারেন। এবং এই মেশিনটি সকল রকমের গাছ কাটতে সক্ষম, সকল প্রকার গাছ এই মেশিনতে কাটতে পারবেন। এবং এই মেশিনটি অনেক হালকা, প্রায় 5 থেকে 7 কেজির মতন ওয়েট। আপনি হাতের মুঠোয় যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন এই মেশিনটি। এবং এরকম মেশিন আমাদের কাছে আর অনেক প্রকার আছে, যেমন ইলেকট্রনিক, এক কথা কারেন্টেরও কিন্তু আমাদের গাছ কাটার মেশিন রয়েছে। এবং ছোট মিনি যে গাছ কাটার মেশিন থাকে, সেগুলো আমাদের কাছে আছে ব্যাটারি চালিত। এবং ব্যাটারি চালিত মেশিন দিয়ে আপনি ছোট ডালপালা কাটতে পারবেন খুব সহজে। আপনারা অনেকেই আছেন যারা এখনও কোড়াল দিয়ে অথবা করাত দিয়ে খুব কষ্ট পরিশ্রম করে বা সময় নিয়ে গাছ কাটে। এতে আপনার সময়ও লাগে অনেক এবং পরিশ্রম হয় অনেক। এবং এজন্য আপনারা এরকম একটি মেশিন ব্যবহার করে খুব সহজে 1 ঘন্টার কাজ মাত্র 30 সেকেন্ডে কিন্তু করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু খুব সহজে গাছ কাটা যাচ্ছে। তো আমরা কিছু গাছ কাটার নমুনা দেখে নিই। আপনারা যারা এরকম মেশিন খুঁজছেন, তারা অতি সত্ত্বর আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি কুরিয়ারের মাধ্যমে। আমাদের হেড অফিস 0 পয়েন্ট কৃষ্ণনগর, খুলনা। এবং আমাদের শাখা অফিস বগুড়া এবং ময়মনসিংহ আছে, ওইখান থেকে নিতে পারবেন আপনি। এবং আমরা সারা বাংলাদেশে কিন্তু ডিলার নিয়োগ চলছে। আপনারা ডিলারের মাধ্যমে যে কোনো মেশিন, কৃষি মেশিন অর্ডার করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই আমাদের পাশে থাকবেন। এরকম নিত্যদিনই কৃষি মেশিনারি ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।